सारे जले से अभी बचते चाहिए आज जो अभी बेचे फिरे जाए हमारा जत्ते माछे क्यों बोल बे देवा फिरिए दे हमार सन्तान देवा फिरी दे अमर शामी अभी तो काउ के किसी फिरी दी दे पार मोदा अभी बात तो चाहिए ना वही तो नदीर जल आमा के हाथ छानी दिए डाकछे बोलछे ओरे देवदास तुई बड़ भूल करेछिस तोर ओई अभिशप्त जीवन ओई नदीर जले विसर्जन दिए दे তাই আমার অভিশপ্ত জীবন আমি ওই নদীর জলে বিসর্জন দিতে চললাম কে আমাকে আজ দেবা দেবা বলে রাখছে আমার পুত্রকে নিয়ে গিয়েছিলিস তুই বাণিজ্যে আমার পুত্রকে তুই ফিরিয়ে দে না আমার পুত্রকে তুই ফিরিয়ে দে चाहना बाजते अभिशप्त जीवन जले विसर्जन दीते दाड़ाओ देवदास के तुमी आमी तो तुम्हें देखते ना तुम्हें के मने पड़े देवदास तोर पूर्वेर कथा पूर्वेर कथा तुम वाणिज्य जाओयार समय একটা বুড়ি মেয়ে তোর নৌকাতে উঠেছিল হ্যাঁ মনে পড়ে গেছে আমি একদিন বাণিজ্য পথে যাত্রা করছিলাম আমার তরিতে একটা বুড়িমা উঠেছিল আমি তাকে চিনতে পারিনি তাকে আমি অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম দাস ওই বুড়ি মেয়ে অন্য কেউ নয় ওটা হলো বম্ফান নন্দিনী শীতলা শীতলা সেই শীতলা মানস পড়ত নাম আমার জরাসুর আমি এসেছি তোর উদ্ধার করতে দাদা সন্তান তো মায়ের কাছে অপরাধ করে মা কি পারে না সন্তানকে আবার বুকের মাঝে টেনে নিতে দাদা গো বলো না আমি আমার কি অপরাধ করেছিলাম তুমি একবার বলো দাদা তুমি একবার বলো দাদ তোমার সকল অপরাধ ক্ষমা করে দেব আমি আমার আমার সকল অপরাধ তুমি ক্ষমা করে দিয়েছো হ্যাঁ দেবদাস বলতে পারো আমি কি অভিশাপ থেকে মুক্তি পাবো না পাবে দেবদাস তাহলে কেমন করে আমি মুক্তি পাবো তুমি একবার বলে দাও দাদা তাকিয়ে দেখো আমার আছে হেমঘর এই হেমঘর নিয়ে তুমি পূজা করলে তুমি যা যা হারিয়ে গেছে আবার সব ফিরে পাবে কি বলছো দাদা দেবদাস আমি ওই হেমঘর মুখে ধারণ করে যদি মাতৃ পূজা করি তাহলে আমার থাকবে না কোনো দুঃখ থাকবে না আমার কোনো যন্ত্রণা থাকবে না কোনো ব্যথা বেদনা না দেবদাস কিন্তু বলতে পারো দাদা গো আমি তো প্রভু শঙ্করের চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে কোনোদিন জল পর্যন্ত গ্রহণ করি নাই আজ আমার এই আমার নারায়ণ শিলা নিয়ে আমি এখন কি করব তুমি একবার বলে দাও শরদ দাস ওই নারায়ণ শিলা তুমি আমার কাছে দাও আর আমার মায়ের ঘট তুমি নাও বেশ প্রভু আজ তুমি যখন আমাকে রক্ষা করতে পারলে না আজ হতে আমি আজও আমি হতে আমি তোমাকে পরিত্যাগ করে মায়ের হেমগড় বক্ষে ধারণ করব যদি আমি কিছু অপরাধ করে থাকি তোমার চরণে তুমি একবার আমাকে ক্ষমা করে দিও দাদা গো দাদা আজ আমি এই নারায়ণ শিলা তোমার হাতে তুলে দিলাম আজ মায়ের হেমঘর তো আমি বক্ষে ধারণ করেছি কিন্তু আমি তো জানি না সাধন জানি না ভজন আমি কেমন করে ডাকলে যে মা আমার ডাকে সাড়া দেবে দাদা
आमी तुम्हारे सब शिखे देव आमार संगे कंठ मिले मायर ध्यान गान करो बेस तई बोलो दादा जय मा शीतला सरे बो मंगला मंगल करो मा दाहिनी जय मा शीतला सरे बो मंगला ब्रह्मार नंदिनी मा तुमे ओम शीतला तंग जगद माता ओम शीतला तंग जगद माता ओम शीतला तंग जगद पिता ओम शीतला तंग जगद पिता शीतला देवी नमः नमः ओम शीतला तंग जगद माता ओम शीतला तंग जगद पिता ओम शीतला तंग जगद धाती मा शीतला देवी दादा गो आज तुम मायर महामंत्र तुम शिखिए दिए गेलि आमी जदि कोनो दिन कोनो विपदे पड़े तुम्हें मा मा बोले डाकी मा मा डाके साड़ा देवे दादा तुम देखा दिए कोथाय गेले तुम आज आमाके देखा दिए चले गेले ओगो जननी आज आज तुम्हारे अधम देवदास तुम्हार चरणे भक्तिपूर्ण पुष्पांजलि देवे जदि तुम्हारे काछे आमि कोनोदिन कोनो अपराध करे थाकि तुमि आमाके क्षमा करे दिओ मा गो तुमि आमाके क्षमा करे दिओ ओगो जननी এই অধম দেবদাসকে তুমি ক্ষমা করে দিও মা আজ দে মা দে চরণ দে মা আমি পূজিব এখন আজ দে মা দে চরণ দে মা ওমা পূজিব এখন আজ দে মা দে চরণ দে মা পূজিব এখন দে চরণ দে মা পূজিব এখন মা হাম্ব সুন্দর চরা ব্যাধি হাম্ব সুন্দর চরা ব্যাধি না হবে কখনো মা হাম্ব সুন্দর চরা ব্যাধি হাম্ব সুন্দর চরা ব্যাধি না হবে কখনো মা হাম্ব সুন্দর চরা ব্যাধি হাম্ব সুন্দর চরা ব্যাধি না হবে কখনো দে চরণ দে মা পূজিব এখন দেমাদে চরণ দে মা পূজিব এখন মা গো তোমার চরণ যে বা পূজিবে আরে যে বা ভজিবে আজ স্বামী সন্তান কোলের ছেলে সুখে তেরবে মা গো তোমার চরণ যে বা ভজিবে যে বা পূজিবে স্বামী সন্তান ছেলে মেয়ে সুখে তেরবে তোমার চরণ যে বা পূজিবে আরে যে বা ভজিবে আরে স্বামী সন্তান কোলের ছেলে সুখে তেরবে তোমার চরণ যে বা ভজিবে যে বা পূজিবে স্বামী সন্তান পুত্র নয়ে সুখে তেরবে আরে আমার মায়ের অসীম তলায় আলোকি ভুব আমার মায়ের অসীম দয়া আলোকি ভুব আমার মায়ের অসীম দয়া আলোকতে ভুব প্রথম দেবদাস বলে তোমার চরণ কমলে আজ একটি জবা দেব মা তোমার রাঙা চরণে প্রথমে দেবদাস বলে মায়ের চরণ যুগলে একটি জবা দেব মা তোর রাঙা চরণে প্রথমে দেবদাস বলে তোমার পদ যুগলে আজ একটি জবা দেব মা তোমার রাঙা চরণে প্রথমে দেবদাস বলে মায়ের চরণ যুগলে একটি জবা দেব মা তোর রাঙা চরণে প্রথমে দেবদাস তাই মাতৃঘট করিল স্থাপ দেবদাস মাতৃ ঘরে করিল স্থাপ প্রথমে দেবদাস তাই মাতৃঘট করিল স্থাপ
তুমি কে কেন তুমি এইভাবে আমার আমার মায়ের ডাকের বিঘ্ন ঘটালে দাদা গো ভাই তুই কে ভাই আমি হলাম বণিক সন্তান দেবদাস তুই দেবদাস কিন্তু আমি তো তোমাকে চিনি না তুমি কে আমি আমার নাকি চেনে না এই চেনে না এই আমার এত করে কাটা লেগেছিল আমার নাম কাটা ভাড়ু তোমার নাম কাটা ভাড়ু দেখো কাটা ভাড়ু আমি বলছি আমি এখানে বসে বসে যে আমার মায়ের গুণগান করছি তুমি এখন এসো তুই কোন মায়ের পূজা করছিস আমি কোন মায়ের পূজা করছি তুমি জানো না ভাড়ু পূজা করা ভালো ভক্তি করা ভালো শোনো ভাড়ু রাম আমার মা হলো জগৎ জননী মা শীতলা ভাড়ুরাম আমি বলছি তুমি এখন এসো ভাড়ুরাম আমি তোর ঘোষণা করে দিয়েছি তুই জানিস না শোনা ভাড়ুরাম তুমি কোথায় ঘোষণা করেছো কি করেছো আমি তো কিছু জানি না মাঝে আমার ধ্যান মাঝে আমার জ্ঞান আমি যেখানে পাবো সেখানে শুধু একটিবার শুধু মাকে ডাকতে চাই ভাড়ুরাম তোকে চৈতন্য করে তুলে না রাস্তার মধ্যে প্রাস করে তুলে শোনো ভাড়ুরাম বন্ধ কর আমি বলছি বারবার তুমি আমার মায়ের ডাকে বিঘ্ন ঘটিও না বন্ধ কর তুমি এখন এসো ভাড়ুরাম তাহলে তুমি যাবে না তাই না ভাড়ুরাম যাবো না কি করবি তুমি যদি না যাও আমি তোমাকে অপমানিত করতে বাধ্য হব ভাড়ুরাম তুই আমায় অপমান করবি হ্যাঁ ভাড়ুরাম তুই এত করে সাবাস আমি রাজ্যের লোক তুই আমায় অপমান করবি তাহলে তুমি যাবে না এই যাবো না কি করবি তুই তুমি যাবে না কি করবি রে তোমাকে আমি খাট ধরে আমি না বুঝে ভাড়ুরামের উপরে আমি অপমান করেছি ভাড়ুরাম তুমি আমাকে ক্ষমা করে দাও ভাড়ুরাম আমি বুঝতে পারিনি ভাড়ুরাম আমি বলছি তুমি ওটা ভাড়ুরাম ভাড়ুরাম তুমি এখন এসো ভাড়ুরাম আমি ছিলিপে পড়ে গেছি না তোরা এত বড় সাহস তুই আমার ঘাড় ধাক্কা দিচ্ছিস ভাড়ুরাম আমি তোমার ঘাড় ধাক্কা দিতে চাইনি ভাড়ুরাম আমার মায়ের ডাকে তুমি বিঘ্ন ঘটিয়েছো আমি কিছু বুঝতে পারিনি তোর বাবার বয়স হল তুই আমার ঘাড় ধরলি তাই তো আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি ভাড়ুরাম আমি ডাকছি দাঁড়া বেশ তুমি কার ডাক তোর বাবার ডাকে নিয়ে আইবো বেশ তাই ডাক আমার ঘাড় ধাক্কা বেশ ভাড়ুরাম হয়নি তা তোর হয়ে যাবো বেশ মাশাআল্লাহ তোর বাবার ডাকে নিয়ে আসছি আরে জয় মা শীতলা সর্ব মঙ্গলা আরে জয় মা শীতলা মায়া আমার জয় মা শীতলা মায়া আমার জয় মা শীতলা জয় মা শীতলা জয় মা শীতলা মায়া মা জয় মা শীতলা মায়া মা আরে জয় মা শীতলা সর্ব মঙ্গলা জয় মা শীতলা সর্ব মঙ্গলা ব্রহ্মার নন্দিনী মায়া মার ব্রহ্মার নন্দিনী মায়া মার জয় মা শীতলা সর্ব মঙ্গলা ব্রহ্মারনন্দিনি মায়ামার জয়মা শীতলা মায়ামার নাম কি রে কি তোর নাম আমার নাম হলো বণিক সন্তান দেবদাস দেবদাস হ্যাঁ মহারাজ এখানে কার নাম করছিস এখানে আমি আমার মায়ের গুণগান করছি তোর কোন মায়ের নাম করছিস আমার মায়ের নাম তুমি শুনবে আমার মা হলো জগৎ জননী মা শীতলা এই রাজত্বের মাঠে পাঠে পথে প্রান্তে সমস্ত জায়গায় আমি ঢেড়ে ফেলেছি সুলিষ্ঠে তুই এই রাজত্বের দেব ছাড়া দেবী পূজা বন্ধ তাছাড়া ওই রাক্ষসীর পূজা বন্ধ তুই জানিস না দেখো মা আমার ধ্যান মা আমার জ্ঞান আমি মায়ের গুণগান ছাড়া বাঁচতে পারি না সদাই সর্বদা শুধু আমার এই মায়ের গুণগান করব এই ভাড়ুরাম ওর হাতে ওটা কি বলতো দেবা ওটা আমাকে দিয়ে দে আমি হ্যাম ঘটটি দেবো না দিবি না আমি হ্যাম ঘট কিছুতে তোমার কাছে দেবো না না দেবো না দিয়ে দে দিয়ে দে
আইডা যা আবার ভাই হ্যাঁ বটি দিয়া কাছে দিয়ে দাও ভাই আবার ভাই হ্যাঁ বটি দাও আবার ভাই হ্যাঁ বটি দিয়া আমার কাছে দাও हारिए पेले আমার সঙ্গে বল জয় শিব শম্ভু জয় মা শীতলা জয় বল জয় শিব শম্ভু জয় মা শীতলা জয় আজ বালে রে শিকল আরে হানে রে বজ্র বুকে চিৎকার ডাকব সদাই মুখে ভুলে যেতে বা ওরে চাবো কে মার পাদে রে শিকল রে বজ্র মুখে তবে চায়ে যাকে প্রাণ করে চিৎকার ডাকব সদাই মুখে তবে ভুলিব না তো মায়ের নাম ডাকব সদাই মুখে আজে পাষাণ মা পাষাণ হইয়েছে পাষাণ হয়ে এখনো সময় আছে দেবা তুই ভুলে যা তুমি যদি আমাকে মারতে মারতে শেষ করে দাও কিন্তু আমার বুকে এক বিন্দু রক্ত থাকতে চাই আমি মায়ের নাম ভুলতে পারবো না তুই মায়ের নাম ভুলতে পারবি না পারবো না তাহলে চাবুক দিয়ে আমি তোকে আর প্রহার করতে চাই না কি করব জানে তুমি কি করবে ভাড়ুরাম এই মুহূর্তে তুমি রাজপ্রাসাদ থেকে জ্বলন্ত দুটো শোলা নিয়ে আসবে সেই শোলা দিয়ে এর নয়ন দুটো আমি চিরদিনের মতো অন্ধ করে দেব তাতে যদি না হয় ও যে মুখ দিয়ে ওই রাক্ষসীর নাম বলছে না ওই চোখটা আমি কেটে দেব আমি আসছি মহারাজ বিরাট তুই আমার অঙ্গে করেছি অনেক চাবুকের প্রহার তাতে কিন্তু আমি দুঃখ পাইনি বিরাট আর যদি আমি ব্রাহ্মণের সন্তান হয়ে থাকি তোকে করে যাব আমি চির চির অভিশাপ তুই আবার অভিশাপ করে যাবি অভিশাপ তো বুকের মাঝে তোর জ্বলন্ত আগুনের মতো চলবে আজ আমি কি বলবো জানিস বিরাট কি বলবে তুই আরে আগে দেন তো মার কি রে ও বিরাটে কাঁদিতে হবে অমর দিন বিরাট